নমস্কার বন্ধুরা, আজকে কি আপনাদের সকলের ফোনে একটি মেসেজ এসছে, সঙ্গে বিকট আওয়াজ, ফোন কেঁপে উঠেছে সকলেরই। সেই নিয়ে বর্তমানে এখন চর্চায় চলে গেছে। তবে কি আপনার ফোন হ্যাক হয়ে গেল, নাকি আপনার ফোন থেকে সমস্ত ডেটা চুরি হয়ে গেল? বর্তমানে এমনই বিভ্রান্তে পড়েছে সকল মানুষ, ছড়িয়ে পড়েছে চারিদিকে আতঙ্ক। বর্তমানে আপনার ফোনেও আজকে কিংবা গতকালকে কিংবা আগামীকালকেও কিন্তু আসতে পারে এমন একটি মেসেজ। এমন কিন্তু কেঁপে উঠতে পারে আপনার ফোন, হঠাৎই চলে আসতে পারে আপনার ফোনের এমার্জেন্সি বাটন, সঙ্গে আপনার ফোনে চলে আসবে একটি পপ আপ মেসেজ, সেখানে লেখা থাকবে এমার্জেন্সি অ্যালার্ট এক্সট্রিম। এর অর্থ কি, কাদের কাদের ফোনে পাঠানো হচ্ছে, কেনই বা পাঠানো হচ্ছে, এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকে বিস্তারিতভাবে আপনাদের সামনে একটি ছোট্ট প্রতিবেদন তুলে ধরবো, যাতে আপনাদের বিষয়টি নিয়ে আর কোনো অসুবিধা না থাকে। এই বিষয়টি শুধু আজকে নয়, জুন মাস থেকেই চালু করেছে সরকারের পক্ষ থেকে। জুন মাস থেকেই সরকার একটি পরীক্ষামূলক বার্তা কিন্তু পাঠাচ্ছে সকলের ফোনে। আজকে হয়তো আপনার ফোনে এসছে, আগামীকালকে অন্য একজনের ফোনে আসতে পারে, গতকালকে অন্য একজনের ফোনে এসেছিল। কিন্তু এই মেসেজটি মানে হচ্ছে একটি পরীক্ষামূলক ব্যবস্থাপনা। বর্তমানে সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যবস্থা আনা হচ্ছে, যার মাধ্যমে আপনাদের সচেতন করা সম্ভব হবে। ভবিষ্যতে যদি কোনো কারণে কোনো এমার্জেন্সি অ্যালার্ট দিতে হয়, অর্থাৎ সরকারের পক্ষ থেকে যদি আপনাদের সতর্ক করতে হয়, তাহলে কিভাবে সরকার করবে? সকলে বাড়িতে বাড়িতে গিয়ে তো করা সম্ভব নয়, বা টেলিভিশনের মাধ্যমে দেওয়া সম্ভব নয়। সবসময় ইন্টারনেট কানেকশন বা ইলেকট্রিক নাও থাকতে পারে। সেই জন্য সকলের কাছে যদি ফোন থাকে এবং সেই ফোনে যদি অটোমেটিক একটি মেসেজ সেন্ড করা যায়, তাহলে মানুষ অনেকটাই সতর্ক হতে পারবেন। বর্তমানে আমাদের কম বেশি সকলেরই মোবাইল আছে, ছোট বড় সকলেরই কিন্তু কোনো না কোনো ফোন আছে, এবং এই মেসেজটি যে কোনো ফোনেই কিন্তু পাঠানো হচ্ছে। অ্যান্ড্রয়েড থেকে শুরু করে আইফোন, সকলেই কিন্তু এই মেসেজটি পেয়ে যাবেন। বর্তমানে যদি কোনো দুর্যোগ, যদি কোনো বন্যা, যদি কোনো ভূমিকম্প, এমন যদি কোনো পরিস্থিতি তৈরি হয় এবং সেটা যদি সরকার আগে থেকে জানতে পেরে আমাদের সকলকে আগে থেকে সতর্ক করে দিতে পারে, তাহলে আমাদেরই অনেকটাই উপকার হবে। সেই জন্য সরকারের তরফ থেকে এমন একটি প্রসেস কিন্তু তৈরি করা হচ্ছে, যার মাধ্যমে আগামী দিনে যদি কোনো দুর্যোগের সম্মুখীন হতে হয় আমাদের, সরকার আগে থেকে আমাদের সতর্ক করে দিতে পারবে। তার জন্যই সরাসরি এখানে বলে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এটি ভারত সরকারের টেলিকমিউনিকেশন বিভাগের সেল ব্রডকাস্টিং সিস্টেমের মাধ্যমে পাঠানো একটি নমুনা পরীক্ষা বার্তা। দয়া করে এই বার্তাটিকে উপেক্ষা করুন, কারণ আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার ফোনে ওকে বাটনটা টিপলেই এটি পপ আপটা চলে যাবে। এই বার্তাটি জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দ্বারা প্রয়োগ করা প্যান ইন্ডিয়া এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে। এটির লক্ষ্য জনসাধারণের নিরাপত্তা বৃদ্ধি এবং জরুরি পরিস্থিতিতে সময় মতো সতর্ক প্রদান করা। অর্থাৎ বুঝতেই পারছেন, জরুরি পরিস্থিতিতে সরকার যাতে আমাদের সকলকে সতর্ক করতে পারে আগে ভাগে, সেই জন্যই কিন্তু এই মেসেজটা একটি অ্যালার্ট হিসাবে পাঠানো হচ্ছে। এবং এটি একটি ওয়্যারলেস মেসেজ। যদি আপনার ফোনে সিম কার্ড নাও থাকে, তারপরেও কিন্তু আপনার ফোনটা যদি অন থাকে, সেখানেও কিন্তু এই বার্তাটা চলে আসবে। আপনার ফোনে ইন্টারনেট থাকুক বা না থাকুক, আপনার ফোনে সিম কার্ড থাকুক বা না থাকুক, আপনার ফোনে কিন্তু এই মেসেজটি কিন্তু চলে আসবে। এটি একটি ওয়্যারলেস মেসেজ। এটার জন্য কিন্তু কোনো রকম ইন্টারনেট পরিষেবার প্রয়োজন হবে না। সরকার যখনই বুঝতে পারবে আমাদের সামনে কোনো একটা বড় বিপদ আসছে, সরকার কিন্তু তখনই এই মেসেজটা আমাদের সকলকে আগে থেকেই সতর্ক করে দেওয়ার জন্য পাঠিয়ে দেবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।